বন্ধুরা, আগ্নেয়গিরি সম্পর্কে কম বেশি অনেকেই জানেন। এই ভিডিওতে আমি আলোচনা করব আগ্নেয়গিরি কী এবং আগ্নেয়গিরি কিভাবে সৃষ্টি হয়। আগ্নেয়গিরি সম্পর্কে মানুষের কৌতূহলের শেষ নেই। পৃথিবীর সবচেয়ে ভয়ানক জিনিসগুলোর মধ্যে আগ্নেয়গিরি একটি। এই আগ্নেয়গিরি রয়েছে লাভা, যা অত্যন্ত গরম। এটি যে কোনো জিনিস খুব সহজেই গলিয়ে ফেলতে পারে এবং পুড়িয়ে ফেলতে পারে। আরেকটি আশ্চর্যজনক তথ্য হচ্ছে, এই লাভার কারণেই তৈরি হয় ভূমিকম্প। আমাদের পৃথিবী কিন্তু সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি না। এর নিচে রয়েছে অনেক খনিজ সম্পদ এবং তারও অনেক নিচে রয়েছে ম্যাগমা, যা হচ্ছে নানা ধাতু এবং পাথরের গলিত উত্তপ্ত রূপ। সেখানকার তাপমাত্রা প্রায় ৬,০০০ ডিগ্রি সেলসিয়াস। আমাদের এই পৃথিবীতে ৬০টি টেকনিক প্লেট রয়েছে এবং আরও ২৬টি সাবপ্লেট রয়েছে। এগুলো সর্বদা সরতে থাকে। যখন পৃথিবী নিচের প্লেটগুলো সরতে থাকে, তখন ভারী প্লেটগুলো নিচের দিকে চলে যায় আর হালকা প্লেটগুলো দিয়ে তৈরি হয় পাহাড় পর্বত। অন্যদিকে ভারী প্লেটগুলো নিচের দিকে যেতে থাকে। যখন ভারী প্লেটগুলো অনেক নিচে চলে যায়, তখন জিওথার্মাল এনার্জি গ্রাউন্ডে প্লেটগুলোর ধাতু এবং পাথর গলতে থাকে। তারপর এটি ম্যাগমাতে রূপ নেয়। এই গলার ফলে যে তাপ উৎপন্ন হয়, তার কারণে হালকা প্লেটে অধিক চাপ উৎপন্ন হয় আর একসময় এই হালকা প্লেটগুলো ফেটে বিস্ফোরণ হয়, যার কারণেই মূলত আগ্নেয়গিরির সৃষ্টি হয়। আর পৃথিবীর সারফেস সেই আগ্নেয়গিরি থেকে ফিরে আসা লাভা জমতে শুরু করে। এভাবেই লাভা চারপাশে জমে তৈরি হয় আগ্নেয়গিরি পাহাড়। পাহাড়ের উপরে বা যেদিক থেকে আগ্নেয়গিরি শুরু হয়, সেই জায়গাকে আগ্নেয় মুখ বলা হয়। ম্যাগমা ও লাভার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। যখন ভূগর্ভে থাকে তখন তাকে বলা হয় ম্যাগমা, আর সেই উত্তপ্ত জিনিস দেখুন পৃথিবীর বাইরে চলে আসে, তখন তাকে বলা হয় লাভা। যদি কখনো ম্যাগমা উপরে থাকা প্লেটকে প্রেসার দিয়ে বাইরে বের হতে না পারে, তখন সেই প্রেসারের কারণেই ভূমিকম্প সৃষ্টি হয়। এর কারণে প্লেটেও অনেক প্রভাব পড়ে। তাই দেখা যায় অনেক সময় ১০০০ মাইল জুড়ে তৈরি হয় ভূমিকম্পের। আর যখন আগ্নেয়গিরি বিস্ফোরণ হয়, তখন অনেক বিষাক্ত ধোঁয়া এবং গ্যাস বেরিয়ে আসে, আর তরল রূপে বেরিয়ে আসে লাভা।